Bamutia Police by routine checking Claitong Mani Jarawa, Rider Chayate, Malkung Bishingo Tonijak, Escop Shirap Manka, Police, Okogno Shaikanalka, Mohanpur SDPO, Ashish Das Gupta, Bamutia, Thanani Bising Khobjak, Taltola, Chuta Amtoli Ruda, Rider Chayate, Malkung Bishingo Tonijak, Escop Shirap by Baksa, Malkung Driver no Domka, Police, Koktuma Tumnadongi Biskango Faye, Okogno Shaikanalka, Mohanpurni SDPO, Ashish Das Gupta, Botebashaka, Hastewa, Kefekuri, Zainani Naharmona. Abahai Abian T checking rock Klaizagi Tongo, Financial Abahai Keno Klaizangai Hanishaka, SDPO, Ashish Das Gupta. আজ সন্ধ্যাবেলায় বামুটিয়া আউটপোস্টের অন্তর্গত তালতলা টু বামুটিয়া রোডে ভেহিকেল চেকিং করার সময় একটি অমনি ভ্যানকে আটকানো হয়। এই আটকানোর পর যে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদের পর এটার মধ্যে থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ছিল। তারপর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ইন্ডিপেন্ডেন্ট অডিশনের সামনে চেক করে সার্চ করে তারপর 175 বোতল এসকপ কফ সিরাপ আমরা রিকভার করি এবং এনডিপিএস যে গাইডলাইন অনুসারে এগুলিকে সিজ করি। কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে? হ্যাঁ, এই বিষয়ে একজনকে যে গাড়ির চালক ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রপার প্রসিডিউর ফলো করে। নামটা কি? নামটা এখন ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন, তার জন্য আমরা এখন নামটা বলছি না, পরে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা মোট কজনের বিরুদ্ধে মামলা নেবেন এই ঘটনার সঙ্গে? একজনই পাওয়া গেছে, একজনের বিরুদ্ধে আমরা। আর কেউ জড়িত থাকতে পারে সন্দেহ? এটা স্টিল ইন দ্য ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন, আমরা একটা ইনভেস্টিগেশন করে দেখবো এটার মধ্যে। গাড়িটার নাম্বারটা একটু বলবেন যেটা থেকে আপনারা আটক করেছেন? গাড়িটার নাম্বার CR01BB0397। স্যার, যাকে আটক করেছেন তার কি পূর্বের কোনো এই ধরনের মামলার সঙ্গে যুক্ত থাকার রয়েছে? ইন দ্য ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন, আমরা সব এটা করবো, আস্তে আস্তে করবো সব পরবর্তীতে। বাজার মূল্যটা কত হতে পারে আনুমানিক? বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা হবে। Step into a place full of new ideas and opportunities at Techno India University Tripura, where you learn, grow and build your future. A place that truly helps your dreams become a reality.